ভুলে গিয়েছিলাম আমার ক্যামেরা হোল্ডার ভেঙে গেছে, তো আমাকে হাতে ধরে ধরে ভিডিও বানাতে, কত হাতে ধরে ধরে ভিডিও বানাবো। তো নতুন ক্যামেরা হোল্ডার মানে ছোটখাটো ক্যামেরা হোল্ডার কিনতে প্রায় 500 টাকা লাগবে, পাবো না 500 টাকা খরচা। তাই এটা নিলাম, 5 টাকা খরচা করলাম। তো 5 টাকা খরচা করে আমি এটা ঠিক করবো, যতদিন চলে চালাবো। ঘরে ভিডিও বানানোর জন্য এটা আমি এটাতে করে নেবো, ঠিক আছে। এটা নিয়ে আমি 3বার এটা ফেব্রিক আঠা ঠিক করছি, এটা বারবার ভেঙে গেছে, অনেক জায়গায় ভেঙেছে, একবার 2বার ঠিক করেছি, এবার আজকে 3বার করছি। ওকে, আমি ঘুরতে গেছিলাম, তো ঘুরতে যাওয়ার সময় ঘোরা ভিডিও করতে গিয়ে ভেঙে গেছিল। তো আপাতত এটা দিয়ে ঠিক করে নিই, পরে দেখা যাবে, কিনবো, পরে দেখে কিনতে হবে। দেখতে পাচ্ছ আমি 5 টাকা খরচ করলাম, 500 টাকা খরচা করতে হতো, 5 টাকা খরচা করে আমি খরচা করতে হবে এটাতে সেরকম। ঠিক আছে, তিনবার ঠিক করছি, কিনতে হবে একটা ক্যামেরা কিনে নেবো। এখন আপাতত এটা ঠিক করি। এটা হিরে, বুঝলে, 5 টাকার হিরে, ভাঙা চোরা ঠিক করার হিরে, সেরকম জিনিস না, ঠিক আছে। তো এরকম জোগাড় আমাদের করে দেওয়া হয়েছে, তো আমরা 5 টাকা খরচ করে এরকম জোগাড় করতে পারছি, 500 টাকার জিনিসকে আবার ঠিক করতে পারছি। তো আমি ঠিক করবো, তো এটা তো দেখাবো আমি না, ক্যামেরা ধরে থাকবে। হ্যাঁ ঠিক, মাকে ডাকি, মা, হ্যাঁ মা, কোথায় যে যায়, কোথায় যে থাকে, মা, ধরো ঠিক করি। তো আঠাটা লাগিয়ে একটু নিচে রেখেছিলাম যাতে শুকিয়ে যায়, তো এখন প্রায় শুকিয়ে গেছে, তো দেখো একদম চিপকে গেছে। ওকে, এটা ভেঙে গেছিলো, এটা এখানে মানে এখানটা ভেঙে গেছিলো, ছিঁড়ে গেছিলো, তো ওটা চিপকে দিয়েছি। তো আমার ক্যামেরাটা তৈরি, বেশি দিন যাবে না, অবশ্য আবার ভেঙে যাবে। তো আমি এখন কাজ চালার মতন করে নিলাম। ওকে, এটা নিয়ে 3বার আমি ঠিক করলাম, খাটা দিয়ে।